সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার তথ্য নির্ভর সর্বশেষ খবরাখবরে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো। ইরানকে কয়েক বিলিয়ন ডলারের সমরাস্ত্র দিচ্ছে রাশিয়া। 8টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করছে বাংলাদেশ। ইরানকে কয়েক বিলিয়ন ডলারের সমরাস্ত্র দিয়েছে রাশিয়া, এমনটাই মন্তব্য করেছে হোয়াইট হাউস। ইরানকে অত্যাধুনিক ফাইটার জেট ও মিসাইল সহ কয়েক বিলিয়ন ডলারের সমরাস্ত্র দিতে যাচ্ছে রাশিয়া। তেহরান ও মস্কোর মধ্যে সামরিক সহযোগিতা সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছেন মস্কো। হোয়াইট হাউসের পক্ষ থেকে শুক্রবার এমন অভিযোগ করা হয়েছে, চলমান ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে ড্রোন ও গোলাবারুদ সরবরাহ করেছে বলে আগে থেকে অভিযোগ করে আসছেন যুক্তরাষ্ট্র মিত্ররা। যদিও তেহরান ও মস্কো তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, সেই ধারাবাহিকতায় এবার নতুন অভিযোগ তুলল ওয়াশিংটন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কির্বি সাংবাদিকদের বলেছেন, আমরা বিশ্বাস করি রাশিয়া ইরানকে ক্ষেপণাস্ত্র, ইলেকট্রনিক্স এবং বিমান প্রতিরক্ষা সহ অভূতপূর্ব প্রতিরক্ষা সহযোগিতা প্রদান করতে পারেন। আমরা বিশ্বাস করি রাশিয়া ইরানকে যুদ্ধবিমান সরবরাহ করতে পারে। কির্বি বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার বছরব্যাপী অগ্রাসনে দেশটিকে অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করেছে ইরান। আবার রাশিয়ার কাছ থেকে অস্ত্র নিয়ে নিজেদের সামরিক শক্তি জোরদার করতে যাচ্ছে ইরান। এমন সময় তেহরান নিজের সমরাস্ত্র শিল্পকে শক্তিশালী করেছেন, যখন পরমাণু ইস্যুতে এক প্রকারের কোণঠাসা অবস্থায় আছে দেশটি। হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, রাশিয়ার কাছ থেকে অ্যাটাক হেলিকপ্টার, রাডার ও কমব্যাট ট্রেনিং এয়ারক্রাফট সহ আরও অস্ত্র কিনতে যাচ্ছে ইরান। সব মিলিয়ে তেহরান কয়েক বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম কিনছেন। জন কির্বি আরও অভিযোগ করেন, ইরান এরই মধ্যে রাশিয়ার কয়েকশো ড্রোন, আর্টিলারি ও ট্যাঙ্কের গোলাবারুদ সরবরাহ করছেন। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রতি ইরানের সমর্থন বেড়েছে বলে উল্লেখ করেন তিনি। এদিকে 8টি অ্যাটাক হেলিকপ্টার কিনছেন বাংলাদেশ। প্রায় $4100 কোটি ব্যয় করে 8টি Mi-28N অ্যাটাক হেলিকপ্টার কিনছেন বাংলাদেশ। ফোর্সেস গোল 2030-এ বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা আরও বাড়তে পারে বলে হেলিকপ্টারগুলো কেনা হচ্ছে। রাশিয়া থেকে হেলিকপ্টারগুলো কেনার বিষয়ে প্রাক অনুমোদনের জন্য সম্প্রতি একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ ইবনে জায়েদ বাংলা লেটেস্ট নিউজকে বলেন, তিনি এ বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানে না। শক্তিশালী জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হেলিকপ্টার কেনার প্রস্তাবনাকে বলা হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর জন্য চলতি ও আগামী বছরের G2G সরকারের সঙ্গে সরকার ব্যবস্থাপনায় বিক্রয়কারী দেশ রাশিয়া সরকারের মনোনীত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে 8টি Mi-28N অ্যাটাক হেলিকপ্টার কেনার নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। তবে ব্যয় হবে আনুমানিক $4100 কোটি টাকা। এই আলোচনার জন্য বিমান সদরের একজন এয়ার ভাইস মার্শালের সভাপতিত্বে 12 সদস্যের একটি যৌথ কমিটি গঠন করা হয়। কমিটিটিতে সদস্য হিসেবে রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, সশস্ত্র বাহিনী বিভাগ, SFPDP ও বিমান সদরের 2 জন প্রতিনিধি। তারা আলোচনার মাধ্যমে খসড়া চুক্তি প্রস্তুত ও অর্থ পরিশোধের শর্তসহ ক্রয় সংক্রান্ত অন্যান্য বিষয় আলোচনা করবেন। প্রস্তাবে আরও বলা হয়েছে, এই হেলিকপ্টার কেনা বাবদ ব্যয় আনুমানিক $4100 কোটি টাকা বাংলাদেশ নৌবাহিনীর কাছ থেকে বরাদ্দ থেকে চলতি 2021-22 অর্থবছর সহ পরবর্তী 5 বছরে অথবা আগামী 2022-23 অর্থবছর থেকে পরবর্তী 5 বছরে পরিশোধ করা হবে। এক্ষেত্রে এলসির মাধ্যমে অথবা সংশ্লিষ্ট দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের অধীনে রেমিটেন্সের মাধ্যমে পরিশোধ করা হবে। জানা গেছে Mi-28N অ্যাটাক হেলিকপ্টার যে কোনো আবহাওয়ায় শত্রুর উপর হামলা চালাতে পারে। রাতে অভিযান পরিচালনা করতে এটিতে রয়েছে অত্যাধুনিক লাইট ভিশন সিস্টেম। এই হেলিকপ্টার এমনভাবে ডিজাইন করা হয়েছে যার মাধ্যমে শত্রুর অবস্থান সম্পর্কে ধারণা পাওয়ার পাশাপাশি শত্রুর জনবল সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব। হেলিকপ্টারে রয়েছে সশস্ত্র সুরক্ষা ব্যবস্থা। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করছি বাংলার সামরিক অর্থনৈতিক সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্য কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।
আল্লাহ হাফেজ।